আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কম্পিউটার প্ল্যানেটের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আবার চলে আসলাম একটি ব্লুটুথ স্পিকার নিয়ে। যারা চাচ্ছেন এমন একটি স্পিকার যেটা স্মার্টফোন, টিভি, ল্যাপটপ, ডেস্কটপ, পেন ড্রাইভ এমনকি মেমোরি কার্ড দিয়েও চলবে, আবার সাথে রিমোটও থাকবে, বাট বাজেট একটু কম। তাই আপনাদের সবার কাছে চিন্তা করে এক্সট্রিম ব্র্যান্ডের স্পিকারটি নিয়ে আসছি। স্পিকারটির প্রাইস, আউটলুক, কনফিগার, সর্বশেষ সাউন্ড কোয়ালিটি আমরা টেস্ট করবো। সো সাথেই থাকুন। এখন যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, প্লিজ হিট দ্য সাবস্ক্রাইব বাটন এবং পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে চলে যায়। এক্সট্রিম ব্র্যান্ড নিয়ে নতুন কিছু বলার কিছু নাই, আপনারা এই ব্র্যান্ড ওর সাথে অলরেডি পরিচিত। এটা শুধু স্পিকার না, এদের পাওয়ার সাপ্লাই, পিসি কেসিং, সিপিইউ কুলার আরও অনেক প্রোডাক্ট এরা সেল করে। তবে বেশ স্পিকার দিয়ে বেশ জনপ্রিয়তা পেয়েছে। এটা স্মার্ট টেকনোলজি বাজারে নিয়ে এসেছে এবং এটি একটি অথরাইজ প্রোডাক্ট। আজকে যে স্পিকারটি নিয়ে কথা বলবো, এই ব্র্যান্ডে হচ্ছে এক্সট্রিম ব্র্যান্ড একটি স্পিকার, মানে হচ্ছে এক্সট্রিম রিও টুইস্ট ওয়ানে ব্লুটুথ স্পিকারটি আনবক্সিং করলে সুন্দর রিমোট পেয়ে যাবেন। রিমোট ছাড়াও ম্যানুয়াল ভাবে কন্ট্রোল করতে পারবেন। এর সাথে AUX একটি কেবল পেয়ে যাবেন এবং যারা পিসিতে এবং টিভিতে ইউজ করতে চান তারা এটা দিয়ে শুনতে পারবেন। স্পিকারটি আউটলুক খুবই দারুণ করছে। এটাতে পেয়ে যাবেন 2টি স্যাটেলাইট, একটি অফার। এবার আসা যাক ওয়াটে। যে স্পিকারে যত বেশি ওয়াট, সেই স্পিকারের সাউন্ড তত বেশি। এটাতে আপনারা পেয়ে যাবেন প্রতিটি স্যাটেলাইটে 10 ওয়াট করে 20 ওয়াট, আর মূল অফারে পেয়ে যাবেন 15 ওয়াট। টোটাল আপনার 35 ওয়াট পেয়ে যাবেন। তো বা যারা চাচ্ছেন অল্প বাজেটের ভিতরে একটি ভালো মানের স্পিকার, তারা একটি দেখতে পারেন। এটা আপনারা মোবাইল থেকে কম্পিউটার, পিসি, ল্যাপটপ, ডেস্কটপ সব কিছু দিয়ে ইউজ করতে পারবেন। পেন ড্রাইভ, মেমোরি কার্ড, ইউএসবি সব কিছু পোর্ট আপনারা পেয়ে যাবেন এবং কি FM রেডিও আপনারা পেয়ে যাবেন। উপরে সামনে সুন্দর একটা LED ডিসপ্লে পেয়ে যাবেন এবং এখানে বেশ কিছু বাটনও দেওয়া আছে, আপনারা চাইলে ম্যানুয়াল ভাবে এটা কন্ট্রোল করতে পারবেন। আর স্পিকারটির পিছনের দিকে যদি আমরা দেখি, পিছনে FM রেডিও এন্টিনা দেওয়া আছে, FM রেডিও শুনতে পারবেন। এবং যারা পিসি, টিভিতে কেবল দিয়ে চালাতে চান, তারা AUX কেবল দিয়ে এটি কানেক্ট করে চালাতে পারবেন। এবং অডিও এখানে বেশ কিছু পোর্ট দেওয়া আছে। আপনার অফার স্যাটেলাইট দুইটা এখানে অডিও আউটপুট লাগাবেন এবং যারা কেবল দিয়ে শুনবেন তারা অডিও ইনপুট দিলেই আপনি স্পিকারটি চালাতে পারবেন। আর এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার USB পোর্ট দেওয়া আছে এবং যারা কার্ড রিডার বা মেমোরি কার্ড ইউজ করতে চান তারা এখান থেকে শুনতে পারবেন। স্পিকারটি খুবই সুন্দর করছে এবং সামনে আউটলুকটাও বেশ স্কোয়ার শেপের, দেখতে খুবই ভালো করেছে। যাদের বাজেট 3000 থেকে 3500, অ্যাটলিস্ট আপনার 3500 টাকার ভিতরে যারা স্পিকার খুঁজতেছেন একটু ভালো মানের, তারা এটি আপনি সুন্দরভাবে চয়েস করতে পারেন। ভালো মানের সাপোর্ট পাবেন আশা করি। এটি একটি অথরাইজ প্রোডাক্ট, ফুল 1 বছর ওয়ারেন্টি পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার ওয়ারেন্টি করাতে পারবেন। ওয়ারেন্টির জন্য আমাদের এখানে আসতে হবে না। আমাদের প্রতিটি বিভাগীয় শহরে সার্ভিস সেন্টার আছে, আপনার ওখান থেকে আপনারা ওয়ারেন্টি করাতে পারবেন। আপনারা যারা এটি পারচেস করতে চান, অনলাইনের মাধ্যমে আমরা অর্ডার করতে পারেন। আর যদি চান আমাদের সরাসরি আমাদের শোরুমে আসবেন, তাও আপনারা আসতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লেক্স সেন্টার, লেভেল 4, কম্পিউটার প্ল্যানেট, 450 এর। আপনারা চাইলে সরাসরি আমাদের হাউসে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর যদি চান অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন, তা আপনি অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যাদের বাজেট 3 থেকে 3500 টাকা, তারা এটি চয়েস করতে পারেন। আর যারা আরও হাই কোয়ালিটির বাজেটের স্পিকার চাচ্ছেন, আমাদের অনেকগুলো ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, ওখান থেকে আমরা লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর এখানে যে রিমোটটা ইউজ করা হয়েছে, রিমোটটা আপনারা 10 মিটারের মধ্যে থেকে রিমোট থেকে ফুললি কন্ট্রোল করতে পারবেন। রিমোট ছাড়া তো কন্ট্রোল করতে পারবেনই। এখানে বেশ কিছু বাটন দেওয়া আছে, এখানে মোড দেওয়া আছে অনেকগুলো। এখানে যে মোডগুলো দেওয়া আছে, একটা পর থেকে মোড চেঞ্জ করে আপনি ইচ্ছে মতো করে সাউন্ড বাড়ানো কমানো সব কাজই করতে পারবেন। স্পিকারটি অলরেডি আমাদের কানেকশন দেওয়া ডান। এখন আমরা সাউন্ড কোয়ালিটি শুনে আসি। যদি এটা রেকর্ডিং সাউন্ড, তারপর সরাসরি আপনি শুনতে পারলে বেটার কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন। তবে আপনাদের ধারণা দেওয়ার জন্য এই গানটা বাজার চেষ্টা করবো।
স্পিকারটিতে ফুল 1 বছর ওয়ারেন্টি পাবেন, তবে রিমোটে কোনো ওয়ারেন্টি থাকতেছে না। আপনার স্পিকারটিতে রিমোট বাদে ফুল 1 বছর ওয়ারেন্টি পাবেন। যদি কোনো ফিজিক্যাল ড্যামেজ না হয় তাহলে ফুল 1 বছর ওয়ারেন্টি পাবেন। 35 ওয়াটের ভিতরেই ব্লুটুথ, এফএম, মেমোরি কার্ড, এসডি কার্ড, রিমোট সবকিছু পেয়ে যাবেন এই স্পিকারটিতে। বর্তমানে এটি আমরা এখন রাখতেছি 3300 টাকা। তো প্রাইস সবসময় ফিক্স থাকে না, যখন যে প্রাইস থাকে সেই প্রাইসে পাবেন। এখন বর্তমানে আমরা 3300 টাকা পর্যন্ত রাখতে পারবো। পরবর্তীতে প্রাইস চেঞ্জ হবে বা যখন যে প্রাইস থাকবে সেই প্রাইসে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে 2টি নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন দিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। প্রাইস, ওয়ারেন্টি সবকিছু ওখান থেকে জেনে নিতে পারবেন, বা আপনার পারচেজ সম্বন্ধে যে কোনো তথ্য জানতে চান তাহলে ওখানে ফোন দিয়ে জানতে পারবেন। আজকে এক্সট্রিম ব্র্যান্ডের এই স্পিকারটির স্পেসিফিকেশন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সামনে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।